নমস্কার। কবি শোভনলাল বসুর লেখা ফাগের রং। দোল খেলে যে ফিরছে বাড়ি, বল তো ওটাকে কি বললে? পঞ্চানন। হে সারা গায়ে রঙের প্রলেপ, মুখে মবিল কালি। আরে না, ও পঞ্চু নয়, ও হলো বনমালি। কাল রাত্রে বনমালি দেখালো কতই ঢং। না রে বাবা বকবে, আমি খেলবো না রে রং। খোলা বাজারে রঙে থাকে যত কেমিক্যাল, আমি খেলতে যাব না ভাই, তুই একাই খেল। বেশ বেশ, খুব ভালো কথা, নিচ্ছি মেনে সব। তাই বলে কি বন্ধ হবে রং খেলা উৎসব? ছড়ায় যখন ফাগের নেশা, গগন থেকে মনে রং ফোয়ারা ছড়ায় খুশি অঙ্গনে অঙ্গনে। খুশি নেশায় হারিয়ে যাবার মন্ত্র যেন পাই, রঙে মাতাল না হলে যে বসন্ত বৃথায়। এই কথাটা বনমালির বুঝতে হলো দেরি, খেলার শেষে তেঁতু হেসে বলল, ভেরি সরি, কিন্তু এই যে মাখিয়ে দিল বাঁদর রং কালি, বলবে এটা রঙের খেলা? বলবে এটা হোলি? বলগা ছাড়া অসভ্যতা বাড়ছে প্রতিদিন, পবিত্র এই উৎসবটাই হচ্ছে রুচিহীন। বনমালির কালো মুখে সাদা দাঁতের ঝিলিক, রাগের মাথায় বলল যা, তা একেবারে ঠিক। নমস্কার।